ভূকম্পন অনুভূত হলো নেপালে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 5.5। ভূমিকম্পের উৎসস্থল নেপালের লিস্টিকোট। এর আগে 4 দিনের মধ্যেই আমরা দেখেছিলাম ভূকম্পন অনুভূত হয়েছিল মূলত উপকূলবর্তী এলাকায়, যেখানে সমুদ্রের জলোচ্ছ্বাস তৈরি হয়েছিল, এমনকি সমুদ্র ফুঁসেছিল, সমুদ্রের জলস্তর বেড়েছিল। আর নিচে যে প্লেটগুলো রয়েছে, অর্থাৎ সমুদ্রের তলবর্তী অংশে যে প্লেটগুলো রয়েছে, সেই প্লেটগুলোর মধ্যে মুখোমুখি সংঘর্ষ, আর তার ফলেই এই সুনামির আশঙ্কা। তখন রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 5.6। বিপর্যয় মোকাবিলা বিশেষজ্ঞ পরিবেশবিদরা বারবার আশঙ্কা প্রকাশ করেছিলেন, যদি রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 6-এর বেশি হয়ে যেত তাহলে মিনি সুনামির একটা আশঙ্কা তৈরি হতো। অর্থাৎ এই যে পরিস্থিতিটা ভয় ধরাচ্ছিল, তার মাঝে আবার নেপালে ভূকম্পন অনুভূত হয়েছে। রাত ঠিক 2:56 নাগাদ ভূকম্পনে কেঁপে উঠেছে নেপাল। নেপালের লিস্টিকোট জায়গাটি অকুস্থল, অর্থাৎ উৎসস্থল। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 5.5। নেপালের পাশাপাশি বেশ কয়েকটি জায়গাতেও ভূকম্পন অনুভূত হয়েছিল। উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে আতঙ্ক তৈরি হয়েছিল। ঠিক রাত 2:36 নাগাদ নেপালের বিভিন্ন অংশে ভূকম্পন অনুভূত হয়। নেপালের লিস্টিকোট এই জায়গাটি হচ্ছে ভূকম্পনের উৎসস্থল, অর্থাৎ অকুস্থল যেটাকে আমরা বলি। কয়েকদিন আগে, অর্থাৎ 4 দিন আগে যেভাবে মিনি সুনামি তৈরি হয়েছিল, অর্থাৎ রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 5.6, তখন দেখেছিলাম বিভিন্ন উপকূলবর্তী জায়গাগুলো, পূর্ব মেদিনীপুরের দীঘা এবং একই সঙ্গে ওড়িশা, বাংলাদেশ সমুদ্র তীরবর্তী জায়গাগুলোতে জলোচ্ছ্বাস দেখা দিয়েছিল, ঢেউ বাড়ছিল, সমুদ্র উত্তাল হয়ে গিয়েছিল। সেখানে যে প্লেটগুলো ছিল, প্লেটগুলোর মধ্যে মুখোমুখি সংঘর্ষ, আর তাতেই বেশ খানিকটা আশঙ্কা তৈরি হয়েছিল। আমরা আরো বিস্তারিত জানবো। সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমকি। এর আগে আমরা দেখেছিলাম যে 4 দিন আগে যেভাবে ভূকম্পন অনুভূত হয়েছিল, তাতে সমুদ্র তলের প্লেটগুলো নড়ে গিয়েছিল, আর সেই ঘটনার এখনো পর্যন্ত রেশ কাটেনি, অর্থাৎ সেই ভূকম্পনের রেশ এখনো কাটেনি। আবারও নেপালে ভূকম্পন, বারবার এই ভূকম্পন, এই পরিস্থিতি কতখানি ভয় ধরাচ্ছে রুমকি? একদমই তাই, আবহাওয়াবিদরা কিন্তু এটা নিয়ে যথেষ্টই চিন্তিত পৌলমী, যেটা আমরা জানি। তবে তোমাকে একবার উৎসস্থলটা দেখিয়ে রাখি। এই মুহূর্তে এই উৎসস্থলটা একবার বোঝানোর চেষ্টা করব। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ সিসমোলজির তরফ থেকে যে ন্যাশনাল সেন্টার অফ সিসমোলজি থেকে যে এই মুহূর্তে যে সোশ্যাল মিডিয়াতে যে পোস্ট করা হয়েছে, সেখানে কিন্তু এই যে এই ম্যাপ, সেই ম্যাপ দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে 5.5 ম্যাগনিটিউড এবং নেপাল এর উৎসস্থল। একবার বোঝানোর চেষ্টা করব যে যে পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে, যে স্থানটিতে এই মুহূর্তে বোঝা যাচ্ছে যে এই ভূমিকম্প হয়েছে, সেই জায়গাটা একবার বোঝানোর চেষ্টা করব। তুমি দেখতে পাচ্ছ এই নেপালে কিন্তু ভূমিকম্পের উৎসস্থল, এবং যার জেরে কার্যত কেঁপে উঠেছে এ রাজ্যের উত্তরবঙ্গ, শিলিগুড়ি সহ একাধিক এলাকা কিন্তু কেঁপে উঠেছে, এবং তার পাশাপাশি বিহারও কেঁপে উঠেছে। নেপালের লিস্টিকোট হচ্ছে এর উৎসস্থল, এবং এই উৎসস্থলের জন্য কিন্তু কেঁপে উঠেছে এ রাজ্য যেমন কেঁপে উঠেছে, তেমনি বিহার কিন্তু কেঁপে উঠেছে। এর পাশাপাশি ওড়িশা কেঁপে উঠেছে, এবং ম্যাগনিটিউড বলা হচ্ছে, অর্থাৎ যে রিক্টার স্কেলে কম্পনের মাত্রা, তা কিন্তু 5.5, যা ইতিমধ্যেই ভয় ধরাচ্ছে সকলকে। তার কারণ কিছুদিন আগেই বঙ্গোপসাগরের তলদেশে এই কম্পন অনুভূত হয়েছে, তার জন্যই কিন্তু আবহাওয়াবিদরা বলছেন এবার যে বঙ্গোপসাগরে কম্পন হলো, সেক্ষেত্রে কিন্তু ঘন ঘন ভূমিকম্পের আশঙ্কা থাকছে, আর সেই আশঙ্কাই কোথাও গিয়ে সত্যি হলো বলে মনে করা হচ্ছে এই মুহূর্তে। তার কারণ 4 দিনের মাথায় আবারও একবার কম্পন অনুভূত হলো। এই মুহূর্তে নেপালের ছবি দেখাচ্ছি, এরই পাশাপাশি আরও একটি ছবি দেখানোর চেষ্টা করব, যেখানে বলা হচ্ছে যে পাকিস্তানেও একটি কম্পন অনুভূত হয়েছে। আমি তোমাকে বোঝানোর চেষ্টা করব, যেখানে পাকিস্তানেও কম্পন ম্যাপের মাধ্যমে বোঝানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছ তুমি 4.5 ম্যাগনিটিউড এখানে ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি তরফ থেকে দেওয়া হয়েছে, 4.5 ম্যাগনিটিউড, এবং এরই পাশাপাশি উচ্চস্থল বলা হচ্ছে পাকিস্তানে, এবং এর গভীরতা প্রায় 10 কিলোমিটার, এমনটাই বলা হচ্ছে। পাকিস্তানেও কিন্তু একটি কম্পন অনুভূত হয়েছে, অর্থাৎ 2টি কম্পন অনুভূত হয়েছে, যার জেরে কিন্তু স্বাভাবিকভাবেই ভয় ধরাচ্ছে সাধারণ মানুষকে। আবহাওয়াবিদরাও তারাও ভয় পাচ্ছেন, তার কারণ যে ঘটনা একের পর এক
ঘটছে এবং তাতে প্রকৃতির ভারসাম্য যে রক্ষা হচ্ছে না, প্রকৃতির ভারসাম্য যে নষ্ট হচ্ছে, এই বিষয়টা কোথাও গিয়ে বলছেন আবহবিদ থেকে শুরু করে ভূমিতত্ত্ববিদ যারা রয়েছেন তারা। এই মুহূর্তে নেপালে যে কম্পন অনুভূত হয়েছে সেই কারণে কিন্তু ইতিমধ্যেই জানা যাচ্ছে যে বিষয় যে বারবার ভূকম্পনের আশঙ্কাটাই ভয় ধরাচ্ছে। কয়েকদিন আগে, মাত্র 4 দিন আগে বঙ্গোপসাগর থেকে মাত্র 96 কিলোমিটার গভীরে আমরা দেখেছিলাম ভূকম্পন অনুভূত হয়েছিল। টেকটনিক যে প্লেটগুলো সরে গিয়েছিল, বিজ্ঞানীরা বারবার আশঙ্কা করছিলেন আরও কম্পন অনুভূত হতে পারে। আর সেই বিজ্ঞানীদের আশঙ্কায় যেন সত্যি করে 4 দিনের মাথায় এবার ভারত, নেপাল, পাকিস্তানে একের পর এক ভূকম্পন। অনেক ধন্যবাদ। সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি রুমকি। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।